আমার কবিতার শিরোনাম নিঃসঙ্গতা। বিশাল স্ট্যাচুর মতো গম্ভীর দাঁড়িয়ে আছে বিষণ্ণ শহর। কদিনে শহরটা বেশ ফাঁকা হয়ে গেছে কারফিউর মতো। চারিদিকে নীরবতা, কোলাহল নেই। সুউচ্চ দালান কোঠা সন্ন্যাসীর মতো থির হয়ে আছে। আমিও নির্জন ঘরে ব্যথাতুর বসে থাকি ধ্যানমগ্ন সাধকের মতো। কাঁচের জানালা ফাঁকে রাতের আকাশে দেখি মেঘের মানচিত্র। মাঝে মাঝে ঘ্রাণ পাই, কি এক অদ্ভুত ঘ্রাণ, মনে হয় অন্য জগতের। তাহলে কি কেউ এসে শরীরের পাশ ঘেঁষে নিঃশব্দের বসতি গড়েছে? অদৃশ্যের উপস্থিতি একা মনে ভয় দিয়ে যায়। নিদারুণ অন্তর্দাহে বিপন্ন জীবন, দুঃস্বপ্নের কালো সাপ লতার মতন পেঁচিয়ে ধরে গা। সাহসের শক্তিটুকু ম্লান হয়ে যায়। ব্যথায় কাতর চোখ ফ্রস্টি পেপারের মতো ঝাপসা হয়ে আসে। হৃদয়ে গহীনে পোষা কষ্টগুলো দীর্ঘ হতে হতে এমন হয়েছে যেন সমুদ্রের ফানা তোলা ঢেউ প্রবল গর্জন তুলে আছড়ে পড়ে গায়। এই স্বপ্ন ভাঙা রাত শুধুই আমার। নিঃসঙ্গতার বিষাদে উদাসীন প্রাণ, এভাবে আনন্দহীন আর কতকাল চলা যায় পথ। নিঃশ্বাসের শব্দতেও আজকাল কেঁপে ওঠে বুক। নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে ফেলে শরীরের সব। একাকিত্বের আগুনের হৃদয়ে পুড়িয়ে দীঘল রজনী জেগে কত লোক অভিমানী বিষে আদরের উপবাসে থেকে থেকে হাওয়ায় মিলায়। কে রাখে খবর তার? বিষণ্ণতার দংশনে নীল হয়ে যায় মৃত্যুগামী লোক। নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে ফেলে শরীরের সব। পাখিরা আনন্দে ওড়ে ঝাঁকে ঝাঁক বেঁধে, মেঘেরা পেখম মেলে উড়ে চলে আকাশের গায়। পাহাড়ের ঝর্ণাগুলো নিবিড় বন্ধনে পরস্পর হাসে। মানব জীবনী শুধু অপ্রাপ্তির হাহাকারে গাঁথা। যে মানুষ কখনোই